নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের কি নিয়ে ভিডিও হতে চলেছে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। তো আজকের আমি ভাবলাম যে অনেক দিন পর অনেকটাই বাজার করে নিয়ে এসেছি, তো ফ্রিজের মধ্যে রাখতে হবে, সেই জন্য আজকে ফ্রিজটা পরিষ্কার করব। তো অনেক দিন না ফ্রিজটা ব্যবহার হয়নি, ওই জন্য ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো দেখুন ফ্রিজের অবস্থাটা কেমন, ভিতরে একদম নোংরা হয়ে গেছে আর দাগ দাগ হয়ে গেছে, এই যে দেখুন। তো ফ্রিজটা খুব একটা আমাদের প্রয়োজন হয় না, কারণ হচ্ছে কাছাকাছি বাজার, তো আমরা ফ্রিজে রেখে কোনো জিনিস খাই না, টাটকা টাটকা এনে খাই, ওই জন্যই আর কি ফ্রিজটা পড়েছিল। তো আজকে অনেক বাজার করেছি, মাছও অনেক কিনেছি, সেই জন্য ভাবছি ফ্রিজটা চালাবো আর ফ্রিজে রেখে দেবো। তো চলুন, আমি তো ফ্রিজটা পরিষ্কার করব, আর একটা জিনিস দিয়ে পরিষ্কার করব, সেটা একটা জিনিসই দিলেই একদম ফ্রিজটা ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের খুব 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 উপকারে লাগবে। তো চলুন, প্রথমে এই ফ্রিজটাকে আমি শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে কালো কালো দাগ হয়ে গেছে, তো এগুলো আগে শুকনো ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করব। দেখুন ফ্রিজের অবস্থাটা দেখুন, একদম দাগে ভর্তি হয়ে গেছে। তো এই দাগগুলো সহজেই কিন্তু উঠবে না, এগুলো পরিষ্কার করতে গেলে আমি যে জিনিসটা ব্যবহার করব সেই জিনিসটাই দিতে হবে। তো প্রথমে ফ্রিজটাকে ভালো করে এরকম শুকনো ন্যাকড়া দিয়ে সমস্ত ফ্রিজটাকে আগে মুছে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো আমি ভিনিগার। তো এই দেখুন বন্ধুরা, ভিনিগার এই জিনিসটা দিলে কিন্তু ফ্রিজটা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। শুধু একটা জিনিস দিলেই আপনার ফ্রিজ হবে একদম ঝকঝকে পরিষ্কার। তো এই ভিনিগারটা প্রথমে হাত দিয়ে দিয়ে ফ্রিজের মধ্যে এভাবে লাগিয়ে রেখে দেবো 5 মিনিট। তো এমনি থেকেই দেখুন ভিনিগারটা দেওয়ার ফলে কিন্তু এই যে ময়লা অনেকটাই উঠে যাচ্ছে। দেখুন আমি তো এক্ষুনি মুছে নিলাম, তাও দেখুন কতটা ময়লা উঠছে। তো ভিনিগারটা দিয়ে একটু 5 মিনিট রেখে দেব। তো ফ্রিজটা পরিষ্কার করতে গেলে এইগুলোকে আগে বাইরে বের করে নিতে হবে। এই যে এগুলোকে তুলে রাখছি। তো তারপর আমি সব জায়গাতে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখছেন হলুদ হলুদ দাগ হয়ে গেছে। আর এই জিনিসটা ব্যবহারে পুরনো ফ্রিজটা একদম ঝকঝকে নতুনের মতো হয়ে যাবে। তো বন্ধুরা 5 মিনিট লাগিয়ে রেখে দিয়েছিলাম ভিনিগারটা, এখন শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। এই দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু পরিষ্কার হচ্ছে। ফ্রিজের ভিতরে এই যে দাগ দাগগুলো দেখছেন অনেকটাই উঠে যাচ্ছে, দেখুন। তো ফ্রিজের ভিতরে অনেকটা দাগ হয়ে গেছিল, তো সবটাই উঠে গেছে। এই পাশে কিন্তু প্রচণ্ড দাগ পড়ে গেছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রিজের অবস্থাটা কীরকম হয়েছে, মানে একদম চারিদিকে দাগ দাগ হয়ে গেছে আর ময়লা ভর্তি হয়ে গেছে। তো ভিনেগারটা দিয়ে একটু রেখেছি, এবার একটু পরিষ্কার করে নেব। এই দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা দেখুন ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে আর আগের থেকে অনেকটাই উজ্জ্বল লাগছে। তো এই একটা জিনিস দিয়েই পরিষ্কার করলেই কিন্তু ফ্রিজটা অনেকটাই পরিষ্কার হয়ে যায় আর একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যায়। তো বন্ধুরা এই যে যাতে গন্ধটা কেটে যায় তার জন্য আমি লেবু দিয়ে রাখছি। লেবুটা দিলে এই যে দুর্গন্ধটা কেটে যাবে। তো বন্ধুরা এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম আর মাত্র 2-3 মিনিট সময় লাগবে ফ্রিজটা পরিষ্কার করতে। অল্প সময়ের মধ্যে একটা জিনিস দিয়েই পরিষ্কার করলে কিন্তু ফ্রিজ হয়ে যাবে একদম ঝকঝকে তকতকে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো টাটা।